প্রিয় দর্শক, 1ml এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা এই ভিডিওতে সব ধরনের কাশির একটি জার্মান কম্বিনেশন হোমিওপ্যাথি ওষুধ সম্পর্কে আলোচনা করব। তাই যারা এই বিষয়ে জানতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমাদের কাশি এমন হয় যে দীর্ঘদিন যাবৎ হয়ে থাকে কিন্তু সারতে চায় না। এই কাশি অনেক রকমের হয়ে থাকে, হুপিং কাশি, শুষ্ক কাশি, কফযুক্ত কাশি ইত্যাদি। এই কাশিগুলো দীর্ঘদিন ওষুধ খাওয়ার পরও যদি না কমে, তাহলে আজকের ভিডিও তাদের জন্য। দীর্ঘদিন কাশি সারছে না, এজন্য যে হোমিওপ্যাথি কম্বিনেশন ওষুধ রয়েছে সেটি হচ্ছে অ্যাডেল 7। এটি জার্মান কোম্পানি অ্যাডেল পেকানার তৈরি। এই ওষুধটি পুরাতন কাশি, নতুন কাশি, হুপিং কাশি, শুষ্ক কাশি, কফযুক্ত কাশি, শ্লেষ্মার কারণে কাশি, ঠান্ডা লাগার কারণে কাশি, ধূমপান করার ফলে কাশি, ভাইরাসের কারণে কাশি ইত্যাদি কাশির জন্য খুবই উপকারী একটি ঔষধ। কাশি হওয়ার কারণ সম্পর্কে আগে আমরা জেনে নেই। ঠান্ডা লাগার কারণে কাশি হয়, আবহাওয়ার পরিবর্তনজনিত কারণে কাশি হয়, অ্যালার্জির কারণে কাশি হয়, শরীরে জমা দীর্ঘদিনের কফ কাশিতে পরিণত হয় এক সময়। বাংলাদেশে অ্যাডেল 7 অ্যাপোটাস নামেও আমদানি করা হয়। একই ওষুধ, ভারতেরটাতে অ্যাডেল 7 নাম্বারও দেওয়া থাকে, আবার অ্যাপোটাসও লেখা থাকে। বাংলাদেশে শুধু অ্যাপোটাস লেখা থাকে, নিচে পেকানা লেখা থাকে। এই ওষুধটি যে সমস্ত হোমিও এই ওষুধটিতে যে সমস্ত হোমিওপ্যাথি ওষুধ মেশানো রয়েছে তা প্যাকেটের গায়ে উল্লেখ করা আছে, আপনারা দেখে নেবেন। এবার সেবন বিধি নিয়ে আলোচনা করি। বড়রা 15 ফোঁটা করে ওষুধ কাপের 1/4 ভাগ পানিতে দিয়ে সকাল, দুপুর ও রাতে খাবেন। খাওয়ার 30 মিনিট আগে বা পরে খাবেন। আর ছোটরা 7 ফোঁটা করে ওষুধ কাপের 4/1 পানিতে দিয়ে সকাল, দুপুর ও রাতে খাবে। খাওয়ার 30 মিনিট আগে বা পরে খাবে। এভাবে যদি ওষুধটি খান তাহলে আপনার কাশি খুব দ্রুত ভালো হয়ে যাবে। দর্শক, আমাদের একটা ওয়েবসাইট আছে 1mlbd.com। নিয়মিত ভিজিট করে আপনারা আপডেট থাকুন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখুন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড দিলেই আপনারা তার নোটিফিকেশন পেয়ে যান। এছাড়া আমাদের ফেসবুক পেজ আছে। ফেসবুকের সার্চ বক্সে 1ml লিখে সার্চ করলেই আপনারা আমাদের পেজ দেখতে পাবেন। ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।